প্রিয়জনের কাছে লেখা ইসহাক আল রাম্মার একটি চিঠি। বেহা মনের দাবি, চিঠি দিও। এক জোড়া চোখের চিকচিকে নোনা জলের অনুযোগী প্রভাতে লিখতে বসেছি তোমায়। যে প্রভাতের ভোর জানে নির্ঘুম রাতের বুক চাপা কান্নার করুণ ইতিহাস। এই তো সেদিন চোখের জলের পিচ্ছিল পথ মাড়িয়ে আমায় পিষ্ট করে গেলে। এখনো চোখের জলের রেখা স্পষ্ট সে পথে। অবধি ভাবছি কত পাষাণী তুমি। অনুতপ্ত ছোঁয়ায় একবারও হাত বোলাওনি মাথায়, অথচ ভালোবেসে আমায় নাম দিয়েছিলে তোমার পৃথিবী। সেদিন মেনে নিয়েছি তোমার নিষ্ঠুর বাস্তবতার আঘাত। তবুও আবেগী মনের অন্তরিক্ষে তুমি বারবার ফিরে আসো বাদল দিনের বন্ধু হয়ে। গধূলি বেলায় ফানুষের আলো জ্বালো আমার স্বপ্ন হারা মনের মৃতদেহে। নিশুতি রাতে ঘুঙুরের গহীন তরঙ্গ অভিলাষে তোমার আনাগোনায় আমি ভুলে যাই সেদিনের আঘাত। কিন্তু তুমি তো এখনো আঘাত করছো, মিথ্যে অপবাদের অসুন্দর আঘাত। আমার চোখের নীলাভ জলে লাল অশ্রুর সাঁতার দেখে রঙিন খেলা মনে করে তুমি বিদ্রূপ হাসি হাসো। তোমার অসুচি মনের ভ্রষ্ট ধারণার অপবাদে দায়ী হয় আমার কবিতা। রচিত হয় বিনাশী চরণ, প্রায়শ্চিত্ত করে যায় তোমায় নিয়ে রচিত অবিনাশী চরণ। থেমে যায় কলম, অথচ আমার কবিত্ব শুধু তোমারই জন্য। তোমার এত সব বৈরিতা জেনেও প্রতিনিয়ত সর্বান্তঃকরণে ক্ষমা করে দিচ্ছি এই নিঃসঙ্গ পরবাসী মনের অথর্ব সমীরণে। শুকনো পাতার ক্ষীণ আর্দ্রতা রোজ মৃত্যুর ডাক দিয়ে যায়। এই অবেলায় জানতে চাইব না কেমন আছো, শুধু বেহায়া মনের সামান্য দাবি, চিঠি দিও। তোমার নীল শাড়ির মতো অক্ষরের পাড় বোনায় একখানি চিঠি দিও। মেঘের পালকে একখানি মলিনী চিঠি দিও। বৃষ্টির ছাটের স্পর্শের শিহরণে পড়ে নেব তোমার নির্মল চোখের মায়া ভরা শব্দের একখানি চিঠি দিও। আবার মায়াবতী কবিতা লিখব। চিঠি দিও স্নিগ্ধা